যদিও 1860-এর দশকে একজন বেলজিয়ান ইঞ্জিনিয়ার জন জোসেফ এতিনি লিনয়ের একটা গ্যাস ফায়ার্ড ইন্টারনাল কম্বাসশন ইঞ্জিন উদ্ভাবন করে ফেলেছিলেন, কিন্তু তখনও পর্যন্ত রাইট ব্রাদার্স তাদের ফ্লাইং মেশিনে একটা অ্যাপ্রোপ্রিয়েট ইঞ্জিন ক্রাফট করতে পারছিল না। ঠিক সেই সময় ওহাইও থেকে অনেক দূরে নিউ ইয়র্কের হ্যামন্ডসপোর্টে আরেক উদ্ভাবক গ্লেন কার্টিস নামের এক মোটরসাইকেল ডিজাইনার পাগল হয়ে উঠেছিল বিমান আবিষ্কারের নেশায়। সে ছিল একজন বাইসাইক্লিস্ট, মোটরসাইকেল রেসার অ্যান্ড অ্যান ইঞ্জিন ডেভেলপার। গ্লেন কার্টিসের ছিল কম্বাসশন ইঞ্জিন সম্পর্কে ভাস্ট নলেজ। 1902 সালে কার্টিস বাইসাইকেলে একটি সিঙ্গল সিলিন্ডার ইঞ্জিন সংযুক্ত করে রেসে নেমেছিল। 103 কিলোমিটার/আওয়ার স্পিড তুলে রেকর্ড সেট করে ফেলে। আর তাছাড়াও সেই প্রথম কার্বিউরেটর অ্যাডপ্ট করেছিল। একটা টমেটো স্যুপ ক্যানের মধ্যে গজ স্ক্রিন রেখে গ্যাসোলিনকে ক্যাপিলারি অ্যাকশনের মাধ্যমে ইঞ্জিনে পাঠাতো। একটা রেসে 26.25 সেকেন্ডে 136.4 মাইল/আওয়ার গতিবেগে তার তৈরি V8 ইঞ্জিন সমন্বিত মোটরসাইকেল চালিয়ে ফাস্টেস্ট ম্যান অন আর্থ হয়েছিল। রাইট ব্রাদার্সদের বিমানে ইঞ্জিন ডেভেলপ করার খবর পৌঁছায় গ্লেন কার্টিসের কাছে। সে সময় কার্টিস রাইট ব্রাদার্সদের সাথে যোগাযোগ করে একটা উচ্চ অশ্বক্ষমতা সম্পন্ন ইঞ্জিনের সাহায্যে তাদের এয়ারক্রাফটের ডেভেলপমেন্ট করার প্রস্তাব দেয়। ততদিনে রাইট ভাইদের বিমানের পেটেন্ট আমেরিকান সরকার দ্বারা প্রায় মঞ্জুর হয়ে যাবার পথে। কিন্তু যেহেতু গ্লেন কার্টিসও বিমান উদ্ভাবনের কাজে নিমগ্ন ছিল, তাই একটা উন্নত মানের ইঞ্জিনের প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও রাইট ব্রাদার্স কার্টিসের প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়। তারা তাদের বিমানের ইঞ্জিন ডেভেলপ করার দায়িত্ব দেয় চার্লস এডওয়ার্ড টেলরের উপর, যে ছিল তাদেরই বাইসাইকেল শপের একজন মেকানিক। এর ফলে গ্লেন কার্টিস সে সময় মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ে, কারণ বিমান তৈরির নেশায় দিনের পর দিন তার অর্থ সংকট চরমে পৌঁছেছিল। তখন তার কয়েকশো ডলারের প্রয়োজন হয়ে পড়েছিল, আর রাইট ভাইদের দরকার ছিল একটা শক্তিশালী ইঞ্জিন, যার দায়িত্ব তারা ইতিমধ্যেই চার্লস টেলরের হাতে দিয়ে দিয়েছিল। ঠিক সেই সময় গ্লেন কার্টিসের পাশে এসে দাঁড়ান তৎকালীন সময়ের একজন কানাডিয়ান আমেরিকান সায়েন্টিস্ট আলেকজান্ডার গ্রাহাম বেল, যিনি 1876 সালে ফার্স্ট টেলিফোন ইনভেন্ট করেছিলেন। তিনি গ্লেন কার্টিসের নতুন বিমান তৈরির প্রজেক্টে অর্থ বিনিয়োগ করেন এবং কার্টিসকে তাঁর প্রতিষ্ঠিত এয়ারশিপ রিসার্চ গ্রুপ এরিয়াল এক্সপেরিমেন্ট অ্যাসোসিয়েশনে হায়ার করেন। ফলে রাতারাতি কার্টিস রাইট ভাইদের থেকে সম্পূর্ণ ভিন্ন ডিজাইনের এয়ারপ্লেন তৈরির কাজ শুরু করে দেয়, আর সঙ্গে সঙ্গেই তার পেটেন্টের জন্য আইনের দ্বারস্থ হয়। শুরু হয়ে যায় আকাশে ওড়ার জন্য নতুন এক উৎকর্ষতার লড়াই।